Dear learners, welcome to online class. Today, I will teach you connectors, Mymensingh Board 2020 SSC. If you watch this video attentively, I hope you will be able to understand different type of connectors, just like this. Most of the time, many students think that this grammar items is very difficult for them as they do not get expected marks. If you want to be good in grammar, you will have to practice more and more. There is no alternative without practicing. There goes a proverb that practice makes a man perfect. Okay, let's get started. Women are nowadays as important as men in the society. মহিলারা এখন পুরুষের মতোই সমাজে সমান গুরুত্বপূর্ণ। অর্থাৎ পুরুষেরা যেরকম গুরুত্বপূর্ণ, মহিলারাও তেমন গুরুত্বপূর্ণ। They constitute nearly half of our population. তারা আমাদের জনসংখ্যার অর্ধেক স্থান দখল করে আছে। Dash, there can be no denying the fact. সুতরাং এখানে অস্বীকার করার উপায় নাই যে বা অস্বীকার করা যায় না যে আমি যে বলে দিছি they too possess equal rights and duties dash men do তারাও সমান অধিকার এবং দায়িত্ব গ্রহণ করে বা পায় যেমন পুরুষেরা পায় বা গ্রহণ করে। আমি কিন্তু গ্যাপে গ্যাপে বাংলাটাও বলে দিয়েছি, তাহলে আশা করি তোমরা পারবে। যেহেতু A B C তিনটাই একসাথে, তাহলে আমি লেখা স্টার্ট করি। আমি প্রথমে বলেছিলাম সুতরাং, সো অথবা আমরা লিখতে পারি হচ্ছে দেয়ারফর। এখানে বলেছিলাম যে এর ইংলিশ আমরা জানি যে বা যাহার ইংলিশ হচ্ছে দ্যাট। সি নাম্বারে বলেছিলাম যেমন, যেমনের ইংলিশ আমরা লাইক অথবা অ্যাস। কানেক্টর দিয়ে আমরা কি একাধিক সেন্টেন্সকে যুক্ত করে অনেক লম্বা লম্বা সেন্টেন্স বানাতে পারি। দে হ্যাভ নোবেল মিশন টু ফুলফিল অ্যাজ মেন। তাদের আছে মহৎ লক্ষ্য বা উদ্দেশ্য পুরুষদের মতোই। ড্যাশ দে গেট অপরচুনিটিস দেয়ার জিনিয়াস পাওয়ার ড্যাশ ক্যাপাসিটি উইল ব্লুম ফুললি। যদি তারা সুযোগ পায় তাদের মেধা শক্তি এবং সামর্থ্য পরিপূর্ণভাবে প্রস্ফুটিত হবে। আমি এখানে বলেছিলাম যদি, তাহলে আমরা আনতে পারি এখানে ইফ দে গেট অপরচুনিটিস, তারা যদি সুযোগ পায়। এখানে জিনিয়াস পাওয়ার ক্যাপাসিটি এই দুটো নাউন, এটাও নাউন, তাহলে দুই নাউনের মাঝখানে আমরা কি আনতে পারি অ্যান্ড। আচ্ছা, কারণ ডি নাম্বার গ্যাপে আমরা ইফ আনলাম, ইফটা আনলাম ঠিক আছে ওকে, কিন্তু দেখো এখান থেকে শুরু করে এই যে এই পর্যন্ত এটা একটা ক্লোজ এবং এই যে মাঝখানে এখানে একটা কমা আছে। আবার দেখো এখান থেকে শুরু করে এই পর্যন্ত এটাও একটা ক্লোজ। খুব খেয়াল করো, প্রথম ক্লোজটা কিন্তু আছে প্রেজেন্ট ইনডেফিনিট ফর্মে, সাবজেক্ট ভার্বের প্রেজেন্ট ফর্ম। আবার এখান থেকে এইটুকু এই ক্লোজটা কিন্তু আছে ফিউচার ইনডেফিনিট ফর্মে। তাহলে প্রেজেন্ট ইনডেফিনিট এবং ফিউচার ইনডেফিনিট, এই প্রেজেন্ট ইনডেফিনিট এবং ফিউচার ইনডেফিনিট আমাদেরকে কি মনে করে দেয়? মনে করে দেয় যে এটা একটা কন্ডিশনাল। তাহলে কন্ডিশনালের ক্ষেত্রে আমরা কি আনতে পারি? ইফ আনতে পারি। কাজে সেন্টেন্স সম্পর্কে পরিপূর্ণ ধারণা রাখতে পারলে তোমরা কানেক্টর করতে পারবে। আশা করি বুঝতে পেরেছ। আর এরপরেও যদি তোমাদের প্রবলেম থেকে থাকে তাহলে আমার কানেক্টরের উপরে একটা ভিডিও আছে, কানেক্টর A to Z, অর্থাৎ যত প্রকার কানেক্টর আছে সেই রুলসের উপর আমার একটা ভিডিও আছে। আমি আই বাটনে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, তোমরা ওই লিঙ্কের উপর ক্লিক করলে ওই ভিডিওটা তোমরা দেখতে পারবে। আশা করি ওখান থেকে ভালো একটা বেনিফিট পাবে। তো আজকে এ পর্যন্তই, ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।